হাই ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ মাইতি। আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিওর আপডেট নিয়ে এসেছি। যেই ভিডিওটা দেখলে আপনারা খুব উপকৃত হবেন, এবং আমি যখনই ভিডিও করি তখনই আপনাদের কাছে কিছু না কিছু নতুন একটা ইনফরমেশান আমি নিয়ে আসি। তো এবারের ভিডিওটাও ঠিক তাই রকম, একদম ঠিক তাই। যেরকম একটা ইনফরমেশান আপনাদের জানা দরকার সেরকম ইনফরমেশান আমি একটা নিয়ে এসেছি। তো আপনারা কি করবেন, আপনারা আমার চ্যানেলটিকে দেখতে গেলে আপনারা প্রথমেই চলে যাবেন ইউটিউবে যে সার্চ করবেন বিশ্বজিৎ মাইতি লিখে। ঠিক আছে, বিশ্বজিৎ মাইতি লিখে সার্চ করার পর আপনার কাছে প্রথমেই ঠিক যেই চ্যানেলটা আসবে, প্রথমেই একদম দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফরমারের কেচ করা রয়েছে, ড্রয়িং। ঠিক আছে, ফ্রি হ্যান্ড কেচিং। তো এই জিনিসটার উপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে। ঠিক আছে, ওকে। আর ভিডিওগুলো যখন যদি ভালো লাগে, ঠিক আছে, যে কাউকে শেয়ার করতে পারেন। ঠিক আছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে বলবেন। ঠিক আছে, তাহলে নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এবার মেন ভিডিওর দিকে আসা যাক। তো আজকে আমাদের যে মেন ভিডিও সেটা হচ্ছে আরআরবি কলকাতার যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট মানে এএলপি অ্যান্ড টেকনিশিয়ান, এদের অ্যাডমিট কার্ড দেওয়া স্টার্ট হয়ে গেছে। 5 তারিখ থেকে দেওয়া স্টার্ট হয়ে গেছে, আজকে অলরেডি 6 তারিখ, আমি আজকে ভিডিওটা করছি। ঠিক আছে, অলরেডি অ্যাডমিট কার্ড দেওয়া স্টার্ট হয়ে গেছে। আপনারা কি করবেন, আরআরবি কলকাতা লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। ঠিক আছে, সার্চ করার পর আপনি আরআরবি কলকাতাতে এই যে www.rrbkolkata.in এইটাতে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর আপনার কাছে একটা মেন পেজ ওপেন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যখন এই যে লিখে সার্চ করলেন, লিখে সার্চ করার পর আপনার কাছে ঠিক এই পেজটা খুলে আসবে। এটা হচ্ছে আরআরবি অফিসিয়ালের মেন হোম পেজ। ঠিক আছে, এই হোম পেজটা খুলে আসার পর, ঠিক আছে, একটু নিচের দিকে নামাবেন। নিচের দিকে নামালে আপনি দেখতে পাবেন, এই দেখুন প্রথমেই লেখা রয়েছে বড় বড় একটা বর্ডার করে টেনে দিয়ে মোটা করে লিখে লিখে আছে, ক্লিক হেয়ার ফর লেটেস্ট আপডেট of CEN 1 2018 and CEN 2 2018। এই যে লেখাটা, তারপরে দেখুন এই লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, এই লেখাটার উপর ক্লিক করলে একটা নতুন পেজ ওপেন হবে। তারপর দেখুন আপনার কাছে যেই পেজটা খুলে গেছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতা। ঠিক আছে, এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডের ঠিক একটু নিচে নামাবেন। নিচে নামিয়ে দেখবেন CEN নম্বর দেওয়া রয়েছে 1 2018 অ্যান্ড ডেট দেওয়া রয়েছে দেখুন 5/8 2018। ঠিক আছে, তারপরে সাবজেক্ট দিয়ে দেওয়া হচ্ছে কি সাবজেক্ট, দেখুন বলছে লগ ইন টু ভিউ ইউর এক্সাম ডেট অ্যান্ড সিটি ডিটেলস। ঠিক আছে, বলছে আপনাকে লগ ইন করতে হবে। ঠিক আছে, আপনার এক্সাম ডেটটা জানার জন্য বা আপনার কোথায় সিট পড়েছে সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়ার জন্য। এখানে পরিষ্কার বলে দেওয়া রয়েছে আপনার যেদিন এক্সাম, আপনি নিশ্চয়ই জানেন কোন দিন আপনার এক্সাম। তো সেই এক্সামের ঠিক 4 দিন আগে, ঠিক 4 দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। ঠিক আছে, 6 দিন আগে নয়, 4 দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এবং তখন আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক হেয়ার টু ভিউ, ঠিক আছে, অ্যান্ড ডাউনলোড, এই এখানে আপনি ক্লিক করবেন। এই ক্লিক হেয়ার টু ভিউ অ্যান্ড ডাউনলোডে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এই দেখুন, ক্লিক করার পর আপনাকে এখানে ক্যান্ডিডেট লগ ইন, আপনি যে ক্যান্ডিডেট আপনাকে লগ ইন করতে বলবে। আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, সেই ফর্ম ফিল আপ করার সময় আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছিল। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে ঠিক 4 দিন আগে কিন্তু। হ্যাঁ, আর আপনার কি ইউজার পাসওয়ার্ডটা কি দিতে হবে, আপনার ডেট অফ বার্থ। আপনার পাসওয়ার্ডটা হবে আপনার ডেট অফ বার্থ। ঠিক আছে, প্রথমে ডেট দেবেন, তারপরে মাস দেবেন, তারপর ইয়ার দেবেন। ইয়ার দেওয়ার পর আপনি এখানে লগ ইন করবেন। ঠিক আছে, তারপর আপনি কি করবেন, এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাকে পুরো ডিটেলস শো করবে। ঠিক আছে, আপনার নাম, অ্যাড্রেস, কোথায় সিট পড়েছে, পুরো ডিটেলস আপনাকে পুরো শো করবে। ঠিক আছে, শো করার পর আপনি ওখানে ডাউনলোডের একটা অপশান থাকবে। ঠিক আছে, সেই ডাউনলোডের অপশান থেকে আপনাকে আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে হবে, এবং তারপরে আপনি কোনো সেন্টার থেকে, কম্পিউটার সেন্টার থেকে আপনি সেটা প্রিন্ট করে নিতে পারেন। ঠিক আছে, প্রিন্ট করে নিয়ে সেটা 1 কপি জেরক্সও আপনি রাখতে পারেন, রেখে পরীক্ষার দিন আপনি পরীক্ষা দিতে যেতে পারেন। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, বেস্ট অফ লাক, আপনারা ভালো করে এক্সাম দেবেন। ওকে, থ্যাংক ইউ।